হ্যালো বন্ধুরা, মেডিকেল অ্যান্ড ফার্মেসি সলিউশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে শেখ মহিউদ্দিন ফার্মাসিস্ট। আমি আজকে বিকারেক্স এর সিরাপের বাংলা রিভিউ করব। এই সিরাপটা কী কাজ, ব্যবহার, পার্শ্বপ্রতিক্রিয়া। বিকারেক্স এর সিরাপটার কম্পোজিশন আমরা যদি দেখি, প্রতি 5 ml এর মধ্যে অ্যামব্রাক্সোল হাইড্রোক্লোরাইড 15 মিলিগ্রাম, টার্বোটালিন সালফেট আছে 1.25 মিলিগ্রাম, গুয়েফেনসিন আইপি আছে 50 মিলিগ্রাম, অ্যান্ড কিছু কালারিং এজেন্ট, ফ্লেভারিং এজেন্ট এসব দেওয়া রয়েছে। এটা হচ্ছে একটা এক্সপেক্টোরেন্ট মিউকোলাইটিক ব্রঙ্কোডাইলেটর। এক্সপেক্টেন্ট হচ্ছে আমাদের ট্র্যাকিয়া এবং বুকের মধ্যে যে সর্দিটা জমে থাকে সেটাকে বার করে দেয়, এক্সপেল করে। মিউকোলাইটিক ওইটাই কাজ করে, মিউকাসগুলো বয়ারগুলোকে বার করার চেষ্টা করে। ব্রঙ্কোডাইলেটর হচ্ছে আমাদের অ্যালভোলার ওখানে যে সর্দিগুলো চিপসে যায় বা জমে থাকে ঘড়ঘড় করে, সেটাকে ছাড়িয়ে দেয় এবং সেটাকে আসানির সঙ্গে সর্দিটাকে ভিতর থেকে বার করে দেয় বুক থেকে। এই সিরাপটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে রাখতে হবে এবং এটা একটা এক্সপেক্টোরেন্ট মিউকোডাইলেটিক এবং ব্রঙ্কোডাইলেটর সিরাপ। যে সমস্ত পেশেন্টের বুকে সর্দি জমে আছে, কফ জমে আছে, গলায় খুসখুস করছে, হাঁচি কাশি রয়েছে তার সঙ্গে এবং সর্দি বার হচ্ছে না, কষ্ট পাচ্ছে, ঘড়ঘড় করছে, তাদের জন্য খুব বেস্ট সিরাপ এটা। এই সিরাপটা ব্যবহারের নিয়ম হচ্ছে, যদি 18 বছর উপর বয়স হয় তাহলে 10 ml করে সারাদিনে 3 বার। যদি আপনার বয়স 10 বছর হয় কোনো বাচ্চার, তাহলে হচ্ছে 7.5 ml করে দিনে 3 বার। যদি 5 বছর বয়স হয় তাহলে হচ্ছে 5 ml করে 2 বার বা 3 বার। সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। 5 বছরের নিচে ব্যবহার না করাই ভালো, যদিও ব্যবহার করা হয় সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ এবং ওজন দেখে নির্ধারণ করবে। এই সিরাপটা বাচ্চাদের থেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং এটা সিরাপটা ব্যবহার করার আগে অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে। এই সিরাপটা প্রয়োজনের তুলনায় বেশি ব্যবহার করলে গাবমি ভাব, হেডেক হচ্ছে এইসব ধরনের প্রবলেম আসতে পারে। এটা বেশি প্রয়োজনের ডোজের থেকে বেশি ব্যবহার করলে। এটা মার্কেটিং করেছে জাইডাস হেলথ কেয়ার লিমিটেড। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করেছে ইস্ট আফ্রিকান ইন্ডিয়া ওভারসি, যেটা ম্যানুফ্যাকচারিং করেছে। এই সিরাপটা 100 ml থাকে, এর দাম আছে 109 টাকা 70 পয়সা। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং হচ্ছে 22 সালে এবং এক্সপায়ারি হচ্ছে 24 সাল, 2 বছর করে এর এক্সপায়ারি মেয়াদ থাকে। এটা খুব ভালো বেটার সিরাপ, আমরা ব্যবহার করে দেখেছি, দারুণ সিরাপ এটা। সর্দিটা খুব সহজ আসানির সঙ্গে সর্দিটা ভিতর থেকে বার হয়ে যায়, গলা খুসখুসি কাশি, খুব ভালো সিরাপ এটা। এটা আপনারা পাশাপাশি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। যে সমস্ত পেশেন্টের যদি একটা খুঁজছেন যে গলা খুসখুসি হচ্ছে, একটা সর্দির ভালো সিরাপ, আপনারা এটা প্রেফার করতে পারেন। পাশাপাশি দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি, অর্থাৎ এটাতে আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ব্যবহার করার আগে একবার অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিলে ভালো, যেহেতু এটা শিডিউল এইচ প্রেসক্রিপশন ড্রাগের মধ্যে পড়ে। নট টু বি সোল্ড বাই রিটেল উইথাউট দ্য প্রেসক্রিপশন অফ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার। ডাক্তারের পরামর্শ ছাড়া এটা না ব্যবহার করাই ভালো। ব্যবহার করার আগে একবার এই ধরনের সমস্যা যাদের আছে তারা একবার ব্যবহার করার আগে ডাক্তারের সালাহ নেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা উপকার লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।